আমি মনে করি যেই প্রাইসে আপনি অন্য প্রোডাক্ট কিনবেন সেই প্রাইসে মানে লোকাল ব্র্যান্ড না কিনে একটু গ্লোবাল ব্র্যান্ড কিনে ৫১,৯০০ আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৪০,৯০০ টাকা। আর আমরা যেই পরিমাণ লভ্যাংশ রাখি সেটা আপনি শুনলেও হাসবেন। একটা ভ্যান ড্রাইভার যেই পরিমাণ মনে করেন ডেলিভারি দিয়ে যে চার্জ নেয় অলমোস্ট সেই টাকা আমরা প্রফিট করি। এটা রেগুলার প্রাইস ভাইয়া ৪৬,৯০০ টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি এটা ৩৪,৯০০ টাকা। কিন্তু লেদার কোটিং করা এবং ফিনিশিংগুলো দেখেন, আপনি অনেক ফ্রিজের জয়েন্টগুলো দেখলে মনে হয় যে মানে নতুন জোড়া লাগাই। ফিনিশিং 100 হ্যাঁ, আপনি দেখেন না একটু ফিনিশিং একটা পরিমাণ আপনার সিলিকনের কোনো দাগ নাই। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ৪৯,৬০০, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা আপনার জন্য ৩৮,৯০০ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। হোলসেল ইলেকট্রিভিটির আরেকটি স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে হাইসেন্সের এক্সক্লুসিভ মডেলের ফ্রিজ দেখাবো। ইউরোপ টেকনোলজির হাইসেন্স ফ্রিজ সারা বিশ্বে জয় করে বাংলাদেশে চলে আসছে। হোলসেল ইলেকট্রিভিটিতে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বরাকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর আমার যারা ভিডিও যারা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হাইসেন্সের ২৭০ লিটার একটা ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার সহ এবং সাথে মিরর টেকনোলজি দেখেন, মিররের মধ্যে একটা কোয়ালিটি ওয়াটার ডিসপেন্সার কত সুন্দর প্রিমিয়াম একটা ভাব দেখেন। এই ধরনের কিন্তু প্রোডাক্ট আমরা পাই নাই। মিররের মধ্যে ওয়াটার ডিসপেন্সার সাথে কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই, একদম খোদাই করে লেখা ইনভার্টার প্রো। হ্যাঁ আচ্ছা, তো এইটা কিন্তু মানে আপনার কি দরকার ভাই, মিরর দরকার, সাথে ওয়াটার ডিসপেন্সার দরকার, সাথে ইনভার্টার, ফ্রিজটা বিদ্যুৎ সাশ্রয়ী কিনা সেটা দরকার, সব দিয়েছে ভাই একের মধ্যে যা যা লাগে সব। সাথে কিন্তু ১২ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট যাকে বলা যায়। নর্মাল নিচে হচ্ছে ডিপ, এটা বটম ফ্রিজ। হ্যাঁ, নিচের ডয়ার আছে এবং ডয়ারগুলো অনেক বেশ প্রশস্ত। আপনারা যদি চান আপনারা কেউ ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, আপনি চাইলে ডয়ার খুলেও আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন, একদম ইজিলি এটা মুভ করতে পারবেন। আর ডয়ারে বেশ ভালো জায়গা আছে আপনার প্রতিটা ডয়ারে, ঠিক আছে। তো হাইসেন্সের এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই ৫৩,৯০০ টাকা। ৫৩,৯০০ টাকার ফ্রিজ আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫০,০০০ না, ৪৮,০০০, ৪৩,৯০০ টাকায়। ৪৩,৯০০ টাকা, ৪৩,৯০০ টাকায় ওয়াটার ডিসপেন্সার সহ হাইসেন্সের গ্লোবাল ব্র্যান্ড একটা ফ্রিজ। এটা আমি মনে করি এটা বিশাল ছাড়। আপনারা যারা নিতে যাচ্ছেন এই মডেলের প্রোডাক্ট ভাই স্টক থাকবে না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি। এই ভিডিও পাবলিশড হওয়ার হয়তো বা এক সপ্তাহের মধ্যে এটা স্টক থাকবে না। আচ্ছা, যাদের পছন্দ হয়েছে তারা দ্রুত স্ক্রিনশট দেন, না দিলে পাবেন না। চাহিদার তুঙ্গে মিরর, এবং মিররের মধ্যে যদি ইনভার্টার হয় সেটা তো কথাই নেই। ইনভার্টার, মিররের মধ্যে ইনভার্টার টেকনোলজি খুবই সুন্দর, ১২ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে উপরে ডিপ, আগে দেখলাম নিচে ডিপ, এটা হচ্ছে উপরে ডিপ। যাদের উপরে ডিপ পছন্দ তারা এটা দেখতে পারেন। এবং কোয়ালিটি দেখেন ভাই, মানে হাইসেন্সের কোয়ালিটি এত সুন্দর, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। এবং প্রতিটা প্লাস্টিক কিন্তু এবিএস, অনেক মানে ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিংটা অনেক দেখেন, ভালো করছে, এত সুন্দর ফিনিশিং। আপনারা ভাই টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন ভাই, আমি বলি আপনি টাকা দিয়ে যদি প্রোডাক্ট কিনবেন আপনি একটু কাইন্ডলি এসে দেখেন, শোরুমে এসে দেখেন, কোয়ালিটি দেখেন, তারপর ডিসিশন নেন কি প্রোডাক্ট কিনবেন। বাজারে অনেক প্রোডাক্ট আছে, আমি মনে করি যেই প্রাইসে আপনি অন্য প্রোডাক্ট কিনবেন সেই প্রাইসে মানে লোকাল ব্র্যান্ড না কিনে একটু গ্লোবাল ব্র্যান্ড কিনেন। মানে লোকাল ব্র্যান্ড বলতে অনেক ব্র্যান্ডই আছে, আমি নাম বলছি না। সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখুন, আমাদের এখানে এসে হাইসেন্স দেখুন, ওয়াইরপুল দেখুন, তারপর ডিসিশন নেন যে আপনি কোন প্রোডাক্টটা কিনবেন, আপনার জন্য কোনটা বেস্ট হবে। এটা কিন্তু 50-50 ক্যাপাসিটি ভাই, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ২৭৭ লিটার, বেশ বড় একটা ফ্রিজ, বাল্কি সাইজের ফ্রিজ। এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার ৫১,৯০০, আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৪০,৯০০ টাকা। ৪০,৯০০ টাকা, এটা কিন্তু একদম অফার প্রাইস। প্রাইসগুলো সবগুলো প্রাইস ফিক্সড। আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই প্রাইস কনফার্ম করে যাচাই বাছাই করে আসবেন। অন্য 5টা শোরুম দেখে তারপর যদি আমার প্রাইস কম না হয় আমার কাছে আসার দরকার নেই। আমার এখানে সর্বনিম্ন প্রাইসের সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন ভাই, একটু ওদিকে যান। হ্যাঁ, ফিনিশিং তো অনেক ভালো করছে। আপনি বাজারে তো আরো 10টা ফ্রিজ দেখতেছেন, আমি ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। এই যে ফ্রিজটা দেখেন, ব্যাক সাইডটা ইউরোপীয় ব্র্যান্ড যাকে বলা যায়। হ্যাঁ, ইউরোপীয় ব্র্যান্ড বললে এরকমই হতে হবে। 600 গ্যাসের প্রতিটা ফ্রিজে দেখেন এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর আমাদের প্রতিটা ফ্রিজ 100% অথেন্টিক, 100% অফিসিয়াল। কেউ যদি প্রুভ করতে পারে একটা ফ্রিজ আমাদের অফিসিয়াল না, 10 লক্ষ টাকা ইনস্টল পুরস্কার আছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট 100% অফিসিয়াল এবং অথেন্টিক পণ্য। হ্যাঁ, এবং ব্যাকপার্ট খুব সুন্দর কাভারিং করা এবং হেভি ফ্রিজ একটা। হ্যাঁ, 600 গ্যাসের 238 লিটার। বাজারে যতগুলো ব্র্যান্ড আছে এই সাইজের মধ্যে কত টাকা প্রাইস আছে আপনি একটু ম্যাচ করে নেবেন।
হ্যাঁ এই সাইজের ফ্রিজগুলো, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার 600 গ্যাসের 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি তো পাচ্ছেনই। হাইসেন্স ফেয়ার ইলেকট্রনিক্সের এটা পণ্য, ফেয়ার ইলেকট্রনিক্স সাথে 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিবে এবং এটা ভিতরেও এবিএস টেকনোলজি করা প্লাস্টিকগুলো। হ্যাঁ মানে প্লাস্টিক হচ্ছে এবিএস টেকনোলজি এবং খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ কোয়ালিটি বলেন, এটা টেম্পার গ্লাসটা 150 কেজি পর্যন্ত লোড নিবে, খুবই সুন্দর ফিনিশিং। আচ্ছা ঠিক আছে, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 46,900 টাকা, আমরা আপনাদের অফার প্রাইসে দিব মাত্র 37,500 টাকায়। 37,500 টাকা। 37,500 টাকার মধ্যে মিররের মধ্যে 238 লিটার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ ভাই বাংলাদেশে শুধুমাত্র হোলসেল ইলেকট্রিবিটি দিচ্ছে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি আমাকে একটা প্রুফ দেখায়েন যে এই প্রোডাক্টটা আপনার এই প্রাইসে অমুক সময় দিচ্ছে, আচ্ছা তাইলে আমি মানে আপনার সাথে কথা মিলবো। হ্যাঁ আদারওয়াইজ আপনি আমার কথা আপনি একটু মানে মিলাই নেবেন অন্যান্য আউটলেটের সাথে, যে আসলে এই দামে না পান তাহলে আসলে হোলসেল ইলেকট্রিবিটি কি কবে দেয়, মানে অনেকের কোশ্চেন কিভাবে দেয়। এটার এই কোশ্চেনের অ্যান্সারটা একমাত্র অ্যান্সার হচ্ছে আমরা বাল্ক কোয়ান্টিটির প্রোডাক্ট কিনি, মানে আমরা আপনাদের জন্য লাইক 1000 পিস কোয়ান্টিটির ফ্রিজ কিনে প্রোডাক্ট কিনে আপনাদেরকে একটা প্রোডাক্টও প্রায় সেম দামে, মানে আমাদের কিছু পরিমাণ লভ্যাংশ রেখে আমরা আপনাকে দিচ্ছি। আর আমরা যেই পরিমাণ লভ্যাংশ রাখি সেটা আপনি শুনলেও হাসবেন, একটা ভ্যান ড্রাইভার যেই পরিমাণ মনে করেন ডেলিভারি দিয়ে যে চার্জ নেয় অলমোস্ট সেই টাকা আমরা প্রফিট করি। প্রিমিয়াম ব্ল্যাক 278 লিটার 38 লিটার সরি 238 লিটার প্রিমিয়াম ব্ল্যাক, এটাও খুবই সুন্দর একটা ফ্রিজ, উপরে নরমাল ডিপ নিচে নরমাল। আচ্ছা এটা হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাক। হ্যাঁ প্রিমিয়াম ব্ল্যাক। হ্যাঁ আমাদের ওই যে ওয়াইরপুলের 236 এর ক্রিস্টাল ব্ল্যাকের কথা চলে আসে। আচ্ছা সেম একদম, মানে আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না। এটা আমরা তো ওয়াইরপুলের অনেক ভিডিও করছি তো আসলে আমাদের এখন মুখস্থ হয়ে গেছে, এই জন্য অনেক সময় চলে আসে। তবে এটার কোয়ালিটি আপনারা সচক্ষে এসে দেখবেন। হ্যাঁ এটা 238 লিটার কিন্তু 238 লিটার। হ্যাঁ এটা একটু বড় আছে এবং ইনভার্টার, এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর দামটা যেটা থাকবে এটাও খুব ভালো একটা প্রাইস থাকবে। এটা রেগুলার প্রাইস ভাইয়া 46,900 টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি এটা 34,900 টাকায়। 34,900 টাকায় বাংলাদেশের ইতিহাসে 238 লিটারের হাইসেন্সের মধ্যে একটা গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ সবাই দিবে না ভাই আপনাকে, এটা নিতে হলে হোলসেল ইলেকট্রিবিটিতে আসতে হবে। এরপরে এটার মতোই আরেকটা আরও গর্জিয়াস কালারের মধ্যে রয়্যাল ব্লু বলে, চমৎকার কালার, আকর্ষণীয় কালার, এটাও আপনার 34,900 টাকা, একই দাম জাস্ট কালার ডিফারেন্স। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই, এটাও ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার প্রো, উপরে ডিপ নিচে নরমাল, দেখেন ভিতরে সব সেম, জাস্ট দরজার মধ্যে ডিজাইন ভিন্ন। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু বলে, এটাও 34,900 238 লিটার প্রিমিয়াম ব্ল্যাক। এটাও 278 লিটার প্রিমিয়াম ব্ল্যাক, এটাও দেখেন উপরে ডিপ নিচে নরমাল। একটু বড় সাইজ যাদের ফ্রিজ পছন্দ তাদের এটা খুব পছন্দ হবে। প্লাস্টিকের মান না অনেক গুণগত মানের, আপনি অনেক প্লাস্টিক দেখবেন মানে একটু ঘষা খাইতেছে, একটু উঠে গেছে, এটা ফিনিশিংটা দেখেন একদম মানে এটা লেদার কোটিং করা, কিন্তু সাইড কিন্তু লেদার কোটিং করা, এবং ফিনিশিং গুলো দেখেন আপনি, অনেক ফ্রিজের জয়েন্ট গুলো দেখলে মনে হয় যে মানে নতুন জোড়া লাগাইছে, ফিনিশিং 100 হ্যাঁ আপনি দেখেন না একটু ফিনিশিং, একটা পরিমাণ আপনার সিলিকনের কোনো দাগ নাই ভাই। ঠিক আছে, হ্যাঁ অনেক ফ্রিজে দেখবেন সিলিকন উঠে গেছে, হ্যাঁ নতুন ফ্রিজে। তো আর রাবারগুলো কিন্তু অনেক হেভি। আর হ্যাঁ এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া, আমি এটা 277 লিটার, এই প্রিমিয়াম ব্ল্যাকের প্রাইস হচ্ছে 48,900 টাকা, আর আপনাদের দিচ্ছে আমরা মাত্র 38,500 টাকায়। 38,500 টাকা এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন 277 লিটার হাইসেন্সের। আমি মনে করি এটা কাস্টমারদের পছন্দ হবে। 277 প্রিমিয়াম ব্ল্যাক, মেট্রো ব্লু বলে কালারটা, একদম নতুন, হ্যাঁ ফ্রেডের মধ্যে চমৎকার। আর এটা কিন্তু আসছে কিছুক্ষণ আগে, আমরা কিন্তু এই যে এটা হচ্ছে পলি ছিল, হ্যাঁ আমাদের একটা পলি আছে, এই পলিটা আমরা তুলে ফেলতেছি, দেখেন এখন কালারটা দেখেন, গর্জিয়াস একটা কালার, হ্যাঁ অসাম একটা কালার। হ্যাঁ এই যে নিচেরটা আমি তুলে দিচ্ছি, এই যে দেখেন তুলে দিল ভাই। ঠিক আছে, আপনাদের সুবিধার্থে আসলে আপনারা যেন পছন্দ করেন, আপনারা যেন ব্যাপারটা বুঝতে পারেন, এই জন্য এটা কিন্তু খুবই সুন্দর। আমি এই যে কালারটা তোলার পরে দেখেন কালারটা, মানে এটা সামনাসামনি দেখলে বুঝবেন এত সুন্দর গর্জিয়াস কালার, খুবই কম মানে ফ্রিজে আমি দেখেছি। আর এটা ভিতরটাও দেখাচ্ছি, ভিতরটা কিন্তু একদম ওইটার মতোই 277 লিটার। আচ্ছা ঠিক আছে 277। তো এইটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 49,600, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা আপনার জন্য 38,900 টাকা। 38,900 টাকা, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই, এটা ইনভার্টার। এই যে দেখেন 38,900 টাকা, 38,900। ঠিক আছে, এত সুন্দর ফ্রিজ 277 লিটার 38,900 টাকায় পাচ্ছেন আপনি। আবার ভিতরটা দেখেন, এই যে 277 এর এটা মেট্রো ব্লু, হ্যাঁ মেট্রো ব্লু। ওকে জাবের ভাই, এই যে এই প্রোডাক্টগুলো এত চমৎকার সুন্দর, ওয়াটার ডিসপেন্সার, তারপর হচ্ছে হলো এই যে মেট্রো ব্লু, রয়্যাল ব্লু,
এই ফ্রিজগুলা যদি কেউ ইএমআই এর মাধ্যমে নিতে চায় সেই জন্য সুবিধা আছে? হ্যাঁ ভাই, ইএমআই এর মাধ্যমে সে নিতে পারবে। সে চাইলে ইএমআই যদি করতে চায় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে 36 মাস পর্যন্ত ইএমআই করে দিতে পারবো ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি বাংলাদেশের পৃথিবীর যেখানে থাকেন না কেন আমাদের লিঙ্কে ঢুকে আপনি ইএমআই করতে পারবেন। এটা আপনাকে একদম ডিসকাউন্ট প্রাইসে ইএমআই করতে পারবেন। লাইক আমাদের প্রোডাক্টের দাম হচ্ছে 50,000 টাকা, ডিসকাউন্ট করে 40,000 টাকা আসে, ওই 40,000 টাকার উপরে ইএমআই করবে। আপনাকে বাড়তি কোনো এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না, শুধুমাত্র ব্যাংকের যে চার্জ ইন্টারেস্ট সেটা আপনি পে করবেন।